ইয়াম্মি এই নাও কাচ্চিগুলো খেয়ে নাও। না না আমার কাচ্চি খেতে ইচ্ছে করতেছে না, আমাকে পিজ্জা এনে দাও। না না কোনো পিজ্জা হবে না, তুমি তাড়াতাড়ি কাচ্চিটা খেয়ে নাও। না আমি খাবো না। কি হয়েছে মিনু? বাবা এই দেখো ইয়াম্মি খাবার খাচ্ছে না। ইয়াম্মি কি হয়েছে তোমার, খাবার খাচ্ছ না কেন? বাবা আমার পিজ্জা খেতে মনে যাচ্ছে। আচ্ছা দাঁড়াও আমি এখনই নিয়ে আসতেছি। মিনু দেখো পিজ্জা নিয়ে চলে এসেছি, পিজ্জা। কিন্তু এই পিজ্জা তখনই দিব যখন তুমি কাচ্চিগুলোকে সব খেয়ে ফেলবে। আচ্ছা বাবা আমি এখনই খেয়ে ফেলতেছি। এই তো আমার খাওয়া হয়ে গেছে। এই নাও মিনু তুমি পিজ্জা খেয়ে নাও। মিনু এই নাও পিজ্জা। না না বাবা আমি পিজ্জা খাবো না, আমার পেট ফুল হয়ে গেছে। তারপর কি হয়েছিল সেটা দেখার আগে আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, না হলে সাপটা আপনাকে কামড়াবে। মিনু দেখছো ওরে কিভাবে বোকা বানালাম আর ও সব খেয়ে ফেলতেছে।